Hi everyone, আসসালামু আলাইকুম। ওয়েলকাম টু আইরিনস টাইনি ওয়ার্ল্ড। আশা করি সবসময়ের মতো সবাই অনেক ভালো আছেন। তো আমি তেমন ভালো নেই, কারণ সকাল থেকেই মাথা অনেক ব্যথা করছে। হয়তো আমার আই ডক্টরের কাছে যাবার টাইম হয়েছে যে কারণে। তো আজ এর জন্য ভিডিও দেওয়ার কোনো ইচ্ছে ছিল না। তারপরেও এক আপু আমাকে বলেছিলেন বাংলাদেশি টাইমে আর কি গতকাল রাতে আর আমাদের দিনের বেলা বলেছিলেন তার বাবার আজ মৃত্যুবার্ষিকী। আমি যেন সেটা ভিডিওতে সবাইকে বলি তার বাবার জন্য দোয়া করতে, আর আমিও যেন দোয়া করি। তো আপুর নাম হচ্ছে সাবেরা ইয়াসমিন আপু। তো ইয়াসমিন আপু, আমি আপনার বাবার জন্য আজ ঈশার নামাজের সময় নামাজ পড়ে দোয়া করেছি। আল্লাহ যেন তাকে ভালো রাখেন, তার ছোট বড় সকল গুনাহ যেন ক্ষমা করে দেন। আমি আসলে অত সুন্দর করে গুছিয়ে বলতে পারি না, তো তারপরেও যতটুকু আমার সম্ভব হয়েছে আমি বলেছি। তো সবার প্রতি একটা অনুরোধ থাকবে, যারা আমার ভিডিও দেখছেন তারা অবশ্যই ইয়াসমিন আপুর বাবার জন্য দোয়া করবেন, কারণ আমরা কেউই জানি না কার দোয়া কখন আল্লাহ কবুল করে নেন। আর হচ্ছে সন্তানের দোয়াই কিন্তু আল্লাহ সবার আগে কবুল করবেন। তো আপু, আপনি আপনার ভাই বোন যারা আছেন তারা অবশ্যই আপনার বাবার জন্য আরও বেশি বেশি দোয়া করবেন, কারণ বাবা মায়ের দোয়া যেমন আল্লাহ সবার আগে কবুল করেন, তেমনি সন্তানের দোয়াও আল্লাহ কবুল করেন। তো আপু, আপনার ফ্যামিলির জন্য, আপনার জন্য অনেক দোয়া রইল, যাতে আপনারা এই কষ্টের মুহূর্তটা ওভারকাম করতে পারেন, আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করতে পারেন। আল্লাহ আপনাদের মনে শান্তি দান করুন। তো আজ আমার ব্লগটা যেহেতু বেশি বড় না, তো আমি শুধু একটা রান্না দিয়েই শেষ করব। তো আমি রুই মাছ ভুনা করব। রুই মাছটা আমি একটু হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো আর সামান্য লবণ দিয়ে মেখে রেখেছিলাম, তো ওটা জাস্ট একটু ফ্রাই করে নিলাম। আর পাশেই আমি আর কি মশলা কষিয়ে নিচ্ছি মাছটা ভুনা করার জন্য। তো আমি এখানে 1/3 কাপ তেল দিয়ে দিয়েছি, আর তেলটা একটু গরম হওয়ার পরে পেঁয়াজ কুচি আর টমেটো কুচি দিয়ে দিয়েছি। তো পেঁয়াজ আর টমেটো একটু হালকা ব্রাউন করে ভেজে তার মধ্যে আমি 1/2 টেবিল স্পুন করে আদা পেস্ট, রসুন পেস্ট, লাল মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো আর 1 টিস্পুন ধনিয়ার গুঁড়ো দিয়ে দিয়েছি। আর এখন আমি সামান্য পানি দিয়ে মশলাটা কষিয়ে নেব। আর এভাবে আমি 2 বার করে একটু পানি দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেই। তো মশলাটা কষানো হয়ে গিয়েছে। আমি এখানে 1 কাপের থেকে একটু বেশি পানি দিয়ে দিয়েছি। তো পানিটা যখন পুরোপুরিভাবে বলক চলে আসবে তখন আমি মাছগুলোকে দিয়ে দিব। মাছের পানিটা যখন অনেকটা টেনে যায় তখন আমি ঢাকনাটা দিয়ে দেই। আর শুরুতেই আমি ঢাকনাটা দেই না, কারণ শুরুতে দিলে দেখা যায় মাছটা বেশি নরম হয়ে যেতে পারে। তো আমি শেষের দিকে একটু দিয়ে আরও কিছুক্ষণের জন্য রান্না করি। তো মাছটা রান্না শেষ, আমি জাস্ট এখন ধনিয়া পাতা কুচি দিয়ে 2-1 মিনিট দমে চুলায় রেখে দিব। Here, this is the screwdriver. This is that. This is engine. This is that engine. Screw there. It's your cutter. This do this. It's rocking. You need to hold this engine. That. I found it. It's an engine. Yeah. It's an oil. Look, there's an oil here.
তো সবাই অনেক অনেক ভালো থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। তবে যাবার আগে আমি একটা অনেক মজার খাবার খাবো, যেটা দেখে অলরেডি সবাই বুঝে গিয়েছেন। তো আমার ব্লগটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।